Hello everyone, welcome to Dipanwita TLC. If you like the video, then please press the like button. You can subscribe to my channel. There is a bell icon on your right. Please press the bell icon for more videos like this. You people also can follow us on Instagram and Facebook. Thank you. Welcome to Dipanwita TLC. আজকের ভিডিওটা সর্ট অফ পেটস মানে বার্ডস রাখলে মেনলি কি অ্যাডভান্টেজ ডিসঅ্যাডভান্টেজ কি প্রবলেম হতে পারে সেই রিগার্ডিংসে। আমি এদেরকে খাবার দাবার দিই ঠিকই, কিন্তু মেনলি আপনারা আগেও আমার ভিডিও দেখেছেন, গৌতম আর গুগুলি এই ব্যাপার ওদেরকে খুব ভালো টেক কেয়ার করে, আর গৌতম আমাকে গাইড করে কিভাবে আমি এদেরকে টেক কেয়ার করবো। আমি জাস্ট হেল্পিং হ্যান্ড, তো বাকিটা গৌতম বলবে। সো যেরকমটা দীপান্বিতা বললো, এটা হচ্ছে একটা পেয়ার যেটা হচ্ছে আমরা আইডেন্টিফাই করেছি। আইডেন্টিফাই কি করে করি আমরা? একে অপরকে একটু চুলকে দেওয়া, মাথাটা চুলকে দেওয়া, একটু খাইয়ে দেওয়া, এইগুলো থেকে আমরা বুঝতে পারি যে হ্যাঁ এগুলো হচ্ছে পেয়ারা। আর আরেকটা জিনিস পাখির ক্ষেত্রে, সবুজ পাখিটা হচ্ছে মেল আর ব্লুটা হচ্ছে ফিমেল। এটারও একটা খুব বোঝার খুব একটা ইজি ওয়ে আছে। আর আরেকটা কথা বলে রাখি, ফিমেলরা কিন্তু খুব কামড়ায়, ছেলেরা অতটা কামড়ায় না। তো আমি ছেলে পাখিটাকে ধরার চেষ্টা করব। এর নাম কি ছিল? হাদা। এই আদর খায় এরকম শুধু। আর এদিকে হাদা। মেল কি করে বোঝা যায়? ওদের এখানে বিকের এখানে একটু নীলচে ভাব আছে, ব্লু কালার আছে। আর ওকে যে ধরে আছি, ওকে যে আদর করছি, ও কিন্তু কোনো কামড়াকামড়ি করবে না। এটা যদি ফিমেলটা হয়, মানে আমার আঙুল এতক্ষণে কামড়ে শেষ করে দিত। কি হয়েছে কি হয়েছে কি হয়েছে? যাই হোক, ওরা হচ্ছে বেশিক্ষণ হাতের মধ্যে পছন্দ করে না। হ্যাঁ, ওরা আওয়াজ দিয়ে দিল, তুমি একটু বলে দেবে যে হাতে আর ভাল লাগছে না। হ্যাঁ, বলে দাও হাদা। হ্যাঁ, ও পা দিয়ে বলে দিচ্ছে আর ভাল লাগছে না, যাও। এদের ঠোঁটগুলো একটু ব্রাউনিশ টাইপের হয়, ব্রাউনিশ পিঙ্কিশ এরকম। বাচ্চাদের মধ্যে এটা দেখা যায় না, একটু অ্যাডাল্ট হলে পরে এই জিনিসটাকে বোঝা যায়। আর আমরা এখানে এই হাঁড়িটা দিচ্ছি, মানে আজকে অনেকগুলোকেই দিতে হবে। আমি এটা ধরি। মানে আমার খুব অবাক লাগে এটা ভেবে যে এরা মানে মাগুলো যখন বাচ্চাগুলো বড় হয়ে যায় তখন বাচ্চাগুলোকে রীতিমতো পেটাতে থাকে। না মানে এটাই বলার যে একটা মেয়ে পাখি মানে ও ডিম দিল, তারপরে ডিমটা দিল ফর অ্যারাউন্ড 20-25 ডেজ। বাচ্চা ছোট থেকে বড় করছে, ওদেরকে খাওয়াচ্ছে করছে। এবার কোনো কারণে যদি ওর মনে হয় যে না বাচ্চাটা হয়তো একটু হ্যান্ডিক্যাপ্ট হলো, হলো, ও বাচ্চাটাকে মেরে দেয় মা পাখিটা। ওকে, বাচ্চা বড় হতে জেনারেলি লাগে মানে 45 ডেজ অনলি, তাতেই হয়ে যায়। তাই? আচ্ছা, কত বড় হচ্ছে? মানে কি ক্লাসে টাসে স্কুলে যেতে? তো স্কুলে কেন যায় ওরা? সো ওদেরকে হাঁড়িটা দেওয়া হয়ে গেছে, দেখিয়ে দিই। এবার সব থেকে মজাদার ব্যাপার, এই হাঁড়ি দেওয়ার পরে ওরা কিন্তু এবার রিসার্চ করতে লাগবে। হ্যাঁ, যে এবার হচ্ছে ব্যাপারটা যে ফিমেল যে বার্ড, ও কিন্তু প্রথমেই হাঁড়ির মধ্যে ঢুকবে, হাঁড়িটাকে দেখবে, অ্যানালাইজ করবে, তারপরে যখন দেখবে যে হ্যাঁ সব ঠিকঠাক আছে, তখনই ও হাঁড়ির মধ্যে গিয়ে ডিমটা দেবে। অ্যান্ড এরা খুব শৌখিন, খুব পরিষ্কার। যে খাঁচাটা যে অনেকক্ষণ খোলা আছে, আপনারা কিন্তু এরকমটা করবেন না, কারণ এই পাখিগুলো কিন্তু আমাদের অনেক কিছুদিন হয়েছে এবং না পোষ মানা। ওরা উড়ে যাবে না বা ওরা বেরোবে না। ওরা ডিম টিম দেওয়ার পরে বাচ্চা বেরোলে পরে আফটার হাউ মেনি ডেজ একটা বাচ্চা যখন বেরোয়, তখন এই ছোট্ট এইটুকু একটা লাল রঙের থাকে, চোখ থাকে, মুখ থাকে, সবই থাকে, কিন্তু এইটুকু থাকে। সেখান থেকে যখন বাচ্চাটা এতটা বড় হয়, তখন হচ্ছে আমরা এই হাঁড়িটা সরিয়ে নেব, কারণ এই হাঁড়ির মধ্যেই 3-4টে বাচ্চা থাকবে, তাদের পটি এই একটা দুর্গন্ধ বা ওদের একটু গ্রোথ স্পেস দরকার। তখন আমরা কি করি, আমাদের কাছে কিছু কার্ডবোর্ডের বক্স আছে ঠিক এরকম শেপের, সেখানে আমরা ওটাকে প্লেস করে দিই এই খাঁচার মধ্যেই।
হাঁড়িটা বের করে ওটাকে প্লেস করি, আর তখন মা বা বাবা ওরা গিয়ে ওখানেই খাওয়ায় বাচ্চাগুলোকে। একটা বড় কথা, পাখি পুষলে জাস্ট পেট হিসেবে ওর সাথে কথা বলতে। খাঁচার দরজা কিন্তু খোলা, এবার আমরা খাঁচার দরজাটা বন্ধ করব, কারণ আমি কনফিডেন্ট যে খাঁচার দরজা খোলা রাখলে ওরা বেরোবে না। হ্যাঁ চলো এবার তোমাদের দিয়ে আসি। আমি ততক্ষণ আপনাদেরকে দেখিয়ে দিই, ও দরজাটা বন্ধ করে দিল যে আমার এখানে বার্ডস। এই আমি এখন বিকেলবেলার এদেরকে ক্লিন আপগুলো করাচ্ছে, কারণ ক্লিন আপ করে না রাখলে হাইজিনটাও মেনটেন হয় না। এই যে সব বার্ডস দেখুন দুটো দুটো করে আছে, দুটো। এরা অলরেডি এদের হাঁড়িতে বাচ্চা আছে, আমি দেখাবো, আমার ভিডিও নেওয়াও আছে। এদের হাঁড়িটা একটা বড় বাচ্চা, বাচ্চাটা বড় হয়ে গেছে, আর একটা পুচকে, এ খুব মানে মা এটা কেন শুরু করে দিতে এখানে। আচ্ছা বাকি পেয়ারগুলো একটু দেখিয়ে দিই। এই হচ্ছে আরেকজন, প্রচন্ড মারকুটে ফিমেল, ইয়েলোটা ফিমেল, প্রচন্ড মানে ওর নিজের ঠোঁটে আঘাত রয়েছে। এইখানে আরেকজন আছে, হাঁড়িতে ঢুকে গেছে সে, হাঁড়িতে আরেকজন আছে, তিনি বাচ্চা দিয়েছেন। আর ওর মাথাতেই চোট লেগেছিল, ওই আলাদা করে দিতে হবে বলে এই আলাদা হচ্ছে করে আরেকটা পেয়ার আমরা এ করছি। হ্যাঁ এটার কিন্তু এটার ফিমেলটা রেয়ার, এটা রেয়ার বা বদ্যিতে রেয়ার বার্ডসে পড়ে। আর এরা হচ্ছে আমাদের ফিঞ্চ, সব থেকে ভালো সুবোধ বালক। সো হাঁড়িটা নিয়ে রিসার্চ চলছে, দেখছে, এই যে দেখা চলছে, দেখুন। তো আমরা বিকেল বেলাটা এই পাখিগুলোকে একটু ছেড়ে দিই, ওরা নিজেদের মতো একটু ঘোরাফেরা করে, ওড়ে, এবং যেটা আমার যেটা মনে হয় যে এতে ওদের হয়তো উইংসগুলো একটু স্ট্রং হচ্ছে। তো এই যে সব বসে সব রাউন্ড টেবিল চলছে, এখানে এক সাইড আছে যারা তলায় যারা আছে তাদের সাথে আলোচনা চলছে। আর দেওয়ালেও আসতেছে, দেখো এটা হচ্ছে মামা, আর কি বলে মামা মাদার নয় ইনি ক্র্যাশ বাবা আমার দিকটা নিয়ে এক হচ্ছে মেরেছে, ক্র্যাশ মেরেছে। না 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 এর নাম হচ্ছে নিনজা স্টার, সারাক্ষণ উড়ে বেড়ায়। একটা নিনজা স্টার কি বলে, ওরা সাইন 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 এ করে, ও সেরকম সাইন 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 সাইন। দেখুন দেখুন ওকে দেখুন, এই কথা বলো, সাইন সাইন করে বেড়া দেখতে পেলো। যাও এখন মাটিতে বলে, এবার এই মাটির কষ্ট দিয়ে মামা একটা ডিপ হোয়াইট কালার হচ্ছে আমাদের মামা। Good escaper. গুড এস্কেপার। Yeah, strawberry. কিরে ভেতরে যাবি না আজকে? আমাদের খুব আনন্দ হচ্ছে বাইরে বেরিয়ে, কেমন কথা শুনছে, কেমন কথা শুনছে। এত মোটা যে ভালো করে উঠতেও পারে না, তুই উঠতে পারিস না স্টিল, তুই এদিকে এই যে একেবারে জিম টিম করে না, কিছুই করে না। এটা হচ্ছে আমার গ্রে, সে কানে বসছে। লাইক শেয়ার সাবস্ক্রাইব, ডিসলাইক করো তাহলে ডিসলাইক, যদি ভালো না লাগে তাহলে ডিসলাইকও করতে পারো। হ্যাঁ তাই তো, হ্যাঁ, আর সাবস্ক্রাইব করতে, আর আপনারা নতুন হলে পরে অবশ্যই সাবস্ক্রাইব করুন, আর বেল আইকনটা প্রেস করতে, বেল আইকনটা প্রেস করবেন নতুন নোটিফিকেশন পাওয়ার জন্য। তাই তো হ্যাঁ। দেও কিছু বলতে চাইছে মনে হচ্ছে, মনে হচ্ছে ও হ্যাঁ বললো, হ্যাঁ বললো না? হ্যাঁ।